হ্যালো প্রিয় বাইকার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি মোটো বাইক ইউটিউব চ্যানেলে। তো আমরা আমাদের যে বাংলার প্রকৃতি সেটা দেখব এবং সাথে সাথে আমি যেহেতু আমরা বাইক নিয়ে কাজ করি, ঠিক আছে, আমাদের ভিডিওগুলো বাইক রিলেটেড, সুতরাং কিছু কথা বাইক নিয়ে বলি। আপনারা দেখতে থাকেন চারিপাশের দৃশ্য, আর এই ফাঁকে ফাঁকে আমি কিছু বাইক রিলেটেড টিপস দিতে থাকি আপনাদেরকে। তো আজকের বিষয় হচ্ছে যে বাইকের মাইলেজটা কিভাবে বাড়াইতে হবে, ঠিক আছে। তো মাইলেজ আমরা আসলে আমাদের ব্যবহারের কারণে অনেকেই কমিয়ে ফেলি, ঠিক আছে। তো আমরা আসলে প্রথম যে কাজটা করতে পারি বাইকের মাইলেজ বাড়ানোর জন্য, সেটা হচ্ছে যে আমাদের এই যে সেলফ স্টার্ট যেটা আছে, ঠিক আছে। আমরা কিন্তু অনেকেই জাস্ট স্টার্ট দিয়েই মনে করেন যে সঙ্গে সঙ্গে গাড়িটা মানে জোরে চালানো শুরু করি, কিন্তু এটা ঠিক না। এটা কিন্তু আপনার মাইলেজ আস্তে আস্তে খেয়ে ফেলে। সুতরাং আমাদের এখানে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা সেলফ দিব, দিয়ে জাস্ট একটুখানি রেখে তারপরে আস্তে আস্তে ওটাকে রান করব, ঠিক আছে। হঠাৎ করে সেলফ দিয়েই সঙ্গে সঙ্গে গতি বাড়িয়ে দেবো, নট দ্যাট, এটা করা যাবে না। তারপর হচ্ছে দ্বিতীয় যে ভুলটা আমরা করি, ঠিক আছে। আমরা মনে করেন যে কোথাও ভিড়ের মধ্যে বা দূর থেকে কোথাও আমরা যদি বাইক দাঁড় করানোর চেষ্টা করি, আমরা ভুল করে আগে কিন্তু অনেকেই, আমরা বলতে এখানে সবাইকে বলবো না, অনেকেই কী করি, আগে ক্লাচটা চেপে ধরি, ঠিক আছে। তো ক্লাচ চেপে ধরে তারপরে আমরা ব্রেক ধরি বা গিয়ার কমাই। হ্যাঁ, এটা আসলে ঠিক না। এখানে সঠিক পদ্ধতি যেটা, সেটা হচ্ছে ক্লাচ যত কম ব্যবহার করা যাবে তত এটা বাইকের জন্য ভালো, ঠিক আছে। তো আমরা প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা গাড়ির ব্রেক করব, হাতের ব্রেক বা পায়ের ব্রেক, এটা আমরা করতে পারি। এটা করার পরে যখন আমার বাইকের স্পিড মনে করেন যে 20-এ এসে যাবে বা 20-এর কাছাকাছি, 17 বা 22 বা 25 এরকম জায়গায় এসে আমরা ক্লাচটা ধরবো এবং তখন আমরা গিয়ার কমাবো, ঠিক আছে। এটা হচ্ছে বেস্ট নিয়ম। সুতরাং বাইক আমাদের একটা মূল্যবান সম্পদ, এটার ক্লাচটার ব্যবহার যত আমরা কম করতে পারবো ততই এটা আমাদের বাইকের জন্য ভালো হবে। আর এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যে সেটা হচ্ছে আপনি যদি বাইকে একলা থাকেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি একটু বাইকের মাইলেজটা বেশি পাবেন, ঠিক আছে। আর যদি 2 জন থাকেন তাহলে তুলনামূলক একটু কম পাবেন, 3 জন যদি থাকেন তাহলে তুলনামূলক আরও একটু কম পাবেন। এইভাবে আপনার বাইকের লোড যত বেশি হবে আপনার মাইলেজ কিন্তু তত কম হবে। এরপর যে বিষয়টা আমরা বলতে পারি সেটা হচ্ছে বিশেষ করে যাদের বয়স অল্প, হ্যাঁ, ইয়ং যারা পোলাপাইন, এরা যেটা করে সেটা হচ্ছে গাড়ির থ্রোটল বারবার গ্যাস দেয়, ঠিক আছে, বারবার থ্রোটল চাপে, মানে আলাদা একটা সাউন্ড তৈরি করে, হ্যাঁ, বারবার গ্যাস দিয়ে। তো এটা দেওয়ার ফলে কিন্তু আমাদের মাইলেজ কমে, ঠিক আছে। এটা আস্তে আস্তে কমে। আপনার এটা দেওয়ার দরকার নেই, আপনি নর্মালি চালান, বারবার থ্রোটল দিয়ে আপনি কি বোঝাতে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু বাইকের জন্য ঠিক না। তো এরপর যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যে গাড়ির হাওয়াটা ঠিক আছে কিনা, চাকায় যে মানে বাতাসের যে চাপ বা প্রেশার যেটাই বলি না কেন, চাকায় হাওয়া, সেই হাওয়াটা আমাদের ঠিকমতো আছে কিনা, হ্যাঁ, এটা দেখার জন্য আমাদের যারা বাইকের দোকানে হাওয়া দেয়, ঠিক আছে, অর্থাৎ মিস্ত্রির দোকানে, সেখানে গিয়ে একটু চেক আপ করে নিতে হবে যে আমার বাইকে ঠিকমতো হাওয়া আছে কিনা। তো এই বিষয়গুলো মোটামুটি আমাদের আজকের বিষয় মানে বলার ছিল, হ্যাঁ, যে এই জিনিসগুলো করতে পারলে আমাদের কিন্তু মোটামুটি আমাদের গাড়ির যে মাইলেজ সেটা অবশ্যই বাড়বে ইনশাআল্লাহ।